আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা তৈরি করে দেখাবো খুব সহজে ঝটপট মাইক্রো ওভেন কেক। কেক আমরা অনেকেই করতে পারি, কিন্তু সাধারণত কেক খুব ভালো হয় ইলেকট্রিক ওভেনে। কিন্তু আজকে আমি মাইক্রো ওভেনে একটা কেক করে দেখাবো, সেটিও কিন্তু খুবই সফট হবে এবং খুবই মজাদার একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। এই কেক তৈরি করার জন্য আমি একটা বোলে প্রথমেই নিয়ে নিচ্ছি 4টি করে ডিম। এই 4টি ডিম থেকে আমি সাদা অংশ এবং কুসুম অংশ কোনোটাই আলাদা করছি না। শুধু খেয়াল রাখতে হবে বাটিতে যেন পানি না থাকে এবং খুবই পরিষ্কার এবং শুকনো থাকে বাটিটা। প্রথমে আমি 4টি ডিম নিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা আমাদের খুবই ঝটপট তৈরি করা একটা কেক, তাই আমরা এটাতে খুব বেশি ঝামেলাতে যাব না। আমরা খুব সহজ উপায়ে কেকটি আজকে তৈরি করব। এখানে আমি 4টি ডিম নিয়ে নিয়েছি। এবার তার সাথে আমি দিয়ে দিব 4-এর 3 কাপ চিনি, মানে 1.25 কাপের মতো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান কিছুটা বাড়িয়েও দিতে পারেন, আপনারা না চাইলে চিনির অংশটা কিছুটা কমিয়েও দিতে পারেন। চিনিটা সম্পূর্ণ আপনাদের স্বাদ অনুযায়ী হালকা কম বেশি করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি বিট করতে। আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আর আমি প্রথমে মিডিয়াম স্পিডে বিট করছি, কিছুক্ষণ পর আমি হাই স্পিডে দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত এই মিক্সচারটা খুবই লাইট এবং একটু সাদাটে ভাব না আসবে, একটু ফোমি না হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বিট করতে থাকব। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। তারপর আমি হাই স্পিডে বিট করব আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত, অথবা আপনারা খেয়াল রাখবেন যতক্ষণ পর্যন্ত এরকম ফোমি একটা টেক্সচার না আসে, এই মিক্সচারটা যতক্ষণ একটু সাদাটে ভাব না চলে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা বিট করব। খুব লাইট হয়ে যাবে এই মিক্সচারটা, তাহলে আমাদের কেকটা খুব ভালো হবে। আমার বিট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে সয়াবিন তেল দিব। আমি এখানে 1.25 কাপ, মানে 3/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আপনারা কেউ যদি বাটার ইউজ করতে চান সেটিও করতে পারবেন। সেক্ষেত্রে বাটারটাকে একটু মেল্ট করে নেবেন, তারপর ঠান্ডা করে ঠিক সম পরিমাণে আপনারা সে বাটারটা দিয়ে দিবেন। আমি তেলটা দিয়ে নিচ্ছি, দিয়ে আমি আরও প্রায় 1 মিনিটের মতো বিট করব। কিছুক্ষণ বিট করার পর আমি এখন ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিচ্ছি। আমি এখানে রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি, তাই আমার খুব বেশি একটা লাগবে না। আমি এখানে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। এবার আরও কিছুক্ষণ বিট করে নেব। আমার বিট করা হয়ে গেছে। এবার আমি মিক্সচারটাকে সমান 2 ভাগে ভাগ করে নেব। আমি আরেকটা বাটিতে অর্ধেক পরিমাণে নিয়ে নিচ্ছি, আর অর্ধেক পরিমাণে আমি এই বোলটাতেই রেখে দিচ্ছি। আমি এখানে 2টা ফ্লেভার তৈরি করব এবং 2টা ফ্লেভারকে আমি একসাথে একটা মার্বেল এফেক্ট দিব। সেই জন্য আমি 2টা আলাদা ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এই অংশটি স্কিপ করতে পারেন, আপনারা যে কোনো একটা ফ্লেভারের তৈরি করতে পারেন। এবার আমি একটা ভাগে দিয়েছি 1/2 কাপ ময়দা, 1/2 টিস্পুন বেকিং পাউডার। এই 2টা উপকরণ আমি একসাথে চেলে তারপর আমি দিয়ে নিয়েছি। এবং অন্য অংশে দিয়েছি 1/2 কাপ ময়দা, 2 টেবিলস্পুন কোকো পাউডার এবং 1/2 টিস্পুন বেকিং পাউডার। এইটাও আমি ভালো করে চেলে তারপর আমি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আগে থেকে চেলে রাখতে পারেন, অথবা ইনস্ট্যান্টলি আমার মতো আপনারা এভাবে চেলে দিয়ে দিতে পারেন। এবার খুব সাবধানে একটা স্প্যাচুলার সাহায্যে আমরা হালকা হাতে মিশিয়ে নেব ময়দার সাথে শুকনো উপকরণগুলো। একটু খেয়াল রাখবো যেন আমাদের ফোমটা খুব বেশি নষ্ট না হয়ে যায়, তাহলে আমাদের কেকটা ফুলবে না। আমি চকলেটের মিশ্রণটা তৈরি করে ফেললাম। এবার আমি চলে যাচ্ছি ভ্যানিলার মিক্সচারটা তৈরি করতে। আমরা খুবই সাবধানে একটু সময় নিয়ে আমরা উপকরণগুলো মিশিয়ে নেব। আমাদের এই কেকটা তৈরি করার খুবই মজার একটা ব্যাপার হচ্ছে, আমাদের এর জন্য ওভেনকে আগে থেকে প্রিহিট করতে হচ্ছে না এবং খুবই সহজে ইনস্ট্যান্ট আমরা ঝটপট কেকটাকে মাত্র 6 মিনিটে তৈরি করে ফেলতে পারছি। এবার ভ্যানিলা মিক্সচারের সঙ্গে আমি একটু সৌন্দর্যের জন্য হালকা পিঙ্ক কালারটা দিয়ে নিয়েছি। আমি এখানে রেডম্যানের পিঙ্ক কালারটা ইউজ করেছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি বাদামের গুঁড়ো আর হচ্ছে নারকেলের গুঁড়ো। আমি এখানে ফ্রেশ নারকেল কুড়িয়ে তারপর দিয়েছি, আর দিয়েছি আমি কাঠবাদামের কুচি। আপনারা যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন, আপনারা চাইলে টুটি ফুটি অ্যাড করতে পারেন।
আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ। আমি চকলেট মিশ্রণটাতেও 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে নিলাম। এবার আবার একটু মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার আমি চলে যাব চকলেট মিশ্রণটাকে মিক্স করার জন্য। দুইটা মিশ্রণই আমরা একটু ঝটপট মিক্স করে নিব। এবার আমি আপনাদেরকে দেখাবো একটা স্পেশাল বাটি। এটা হচ্ছে আমার অনেক আগের একটা টাপারওয়্যারের বাটি। যখন টাপারওয়্যার খুব ভালো সবাই চিনতো এবং ইউজ করতো, সেই তখনের কেনা আমার এই বাটিটা। এই বাটিটা আমার খুবই উপকার দেয়। আমি সাধারণত ঝটপট কেক করলে এই বাটিটাতেই করি। আমি এবার বাটিতে ঢেলে দিচ্ছি আমার মিশ্রণটাকে। আমি আগে চকলেটের মিশ্রণটা দিয়েছি, তার উপর আমি ভ্যানিলার মিশ্রণটা দিয়ে নিলাম। তারপর আমি এর উপরে কিছু চকলেটের গুঁড়ো দিয়ে নিব। আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম কিছু চকলেট। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে চকলেট চিপস দিতে পারেন, অথবা উপরে বাদাম দিতে পারেন, সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছা। আমার চকলেট কুচিগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি একটা কাঠি দিয়ে একটু মিক্স করে দিব, একটু এসএসের মতো করে মিক্স করে দিব নিচ থেকে উপর পর্যন্ত। তাহলে নিচে একটা মার্বেল এফেক্ট চলে আসবে। এবার বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই বক্সের ঢাকনাটা কিন্তু খুব জোরে প্রেসার দিয়ে লাগানোর মতো কিছু নাই, এটা খুব হালকা থাকে। ঢাকনাটা স্টিম হলেই উপর থেকে অটোমেটিক উপরে উঠে যায়। এই জন্য এই বক্সটা দিয়ে আপনার ঢাকনা দিয়ে মাইক্রোওভেনে কেক করা খুব সহজ। আমি প্রথমে 3 মিনিটের জন্য দিয়েছি, আর আমি আবার 3 মিনিটের জন্য দিব, কিন্তু বক্সটাকে আমরা ওভেন থেকে বের করব না। এইভাবে আমরা 3 মিনিট প্লাস 3 মিনিট 6 মিনিটের জন্য ওভেনে এটাকে বেক করব। চলে আসলাম আবার 6 মিনিট পর। 6 মিনিট পর আরও 1 থেকে 2 মিনিট আমি ওভেনের ভিতরেই কেকটাকে রেস্টিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে বের করে নিয়ে এসেছি। দেখা যাচ্ছে এখানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে এবং কেকটা কিন্তু যথেষ্ট সফট হয়েছে। এবার কেকটাকে আমি ডিমোল্ড করে নিব। আমি একটা প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। কেকটা যেহেতু আমরা 2টা ফ্লেভারের করেছি এবং 2টা কালারের করেছি, তাই দেখতে কেকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর চকলেট দেওয়ার কারণে এটার ভিতরে আপনারা ফাঁকে ফাঁকে চকলেট পেয়ে যাচ্ছেন। তারপর আমি উপরে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এটাও টোটালি অপশনাল, আপনি পছন্দ মতো হলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। চেষ্টা করবেন ওভেন প্রুফ বাটিতে আপনারা বেক করার জন্য, অথবা কোনো কাচের বাটিও আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু উপরে একটা ঢাকনা অবশ্যই দিয়ে নেবেন, অথবা একটা সফট একটা প্লেট রেখে দিবেন উপরে, তাহলে স্টিমটা পুরোটা চলে যাবে না। এই জন্য আপনার কেকটা খুব সফট হবে। আর টাপারওয়্যারের যদি বক্স থাকে তাহলে তো খুবই ভালো। তাহলে আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার আসবো নতুন কিছু রেসিপি নিয়ে। সেই পর্যন্ত পাশেই থাকবেন, একটা লাইক কমেন্ট সাব করে দিবেন। সবাই দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।